মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরে জীবনে এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে রবিবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানবে যে আমি 8টার সময় কোনোদিনও ঘুম থেকে উঠি না, অনেকটা আগে উঠে পড়ি। তবে আজকে রবিবার সেই কারণে 8টার সময় উঠলাম। আর আরও একটা কারণ আছে কেন এত দেরি করে উঠলাম। সেই কারণটা হচ্ছে, কাল রাতে তো শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে রাত 2টো নাগাদে ফোন আসে। এবার ফোন আসার পরে আমি ভাবলাম, প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম, রাত 2টোর সময় কে ফোনে করেছে। তারপরে ফোনটা দেখলাম আননোন নাম্বার। তো আননোন নাম্বার বলে ফোনটা আমার হাজব্যান্ড ধরলো। তো বলে নাকি ইলেকট্রিক অফিস থেকে ফোন করছে। তো ইলেকট্রিক অফিস থেকে ফোন করছে শুনে আমার হাজব্যান্ড বুঝতে পেরে গেছে যে কী ব্যাপার। আসলে আমার হাজব্যান্ড দুপুর 2টোর সময় কমপ্লেন করেছিল, আমাদের কারেন্টের একটু ভোল্টেজের প্রবলেম হচ্ছিলো জন্য কমপ্লেন করেছিল। আর ওরা রাত 2টোর সময় আমাদেরকে রিপ্লাই দিয়েছে এবং ফোন করেছে। মানে তোমরা জাস্ট ইমাজিন করো কী অবস্থা। রাত 2টোর সময় কেউ কাউকে বাড়িতে ফোন করে, এটাও আমি কোনোদিনও ভাবিও নি, কোনোদিনও কল্পনাও করিনি, দেখিও নি। তো যাই হোক, রাত 2টোর সময় ফোন করে ওরা প্রথমে শুনলো কী প্রবলেম, অ্যাড্রেস বললো। তো আমার হাজব্যান্ডও সব ঠিকঠাক করে বলে টলে আবার শুয়ে পড়েছে। আর আমি শোয়ার সময় ওকে কিন্তু বললাম, দেখো যে ওরা হয়তো এখনই আসবে, অ্যাড্রেস যখন শুনলো বলে কি না এত রাতে কি কেউ আসে নাকি। তো আমি বললাম ঠিক আছে, দেখো কী করে। তারপরে কী হলাম, শুয়ে পড়লাম। তারপরে শুয়ে তো ঘুম তো ধরে না, অত রাতে ঘুমটা ভেঙে গেলে তো এমনিতেই স্বাভাবিকভাবে ঘুম ধরে না, ঘুম ধরছিল না। তারপরে 3টার দিকে একটু চোখটা লেগে এসেছিলো, আবার ফোন। এবার ফোন পেয়ে বুঝতেই পেরে গেছি যে ওরাই ফোন করেছে, কারণ আমি আন্দাজ করছিলাম যে হয়তো আসলেও আসতে পারে। তো সত্যি ওরা ফোন করে চলে এসেছে। আর এসে আমার হাজব্যান্ডকে বলছে যে আপনারা আপনি বা পাড়ার লোকেরা সবাই মিলে, যারা ছেলে মানুষরা কয়েকজন মিলে ট্রান্সমিটারটার সামনে আসুন। এবার আমি তো যেতে দেবো না, আর বাড়ির আশেপাশে কাউকে যে অত রাতে জাগাতে তো নিজেরও কেমন খারাপটা লাগে। তো আমি বললাম যে তুমি বলে দাও, যাবে না। তো ও বললো যে না, আমি যেতে পারবো না, আপনারা কি প্রবলেম আছে সলভ করে দিয়ে আপনারা চলে যান। তারপরে ওরা মনে হয় ট্রান্সমিটারে কোনো প্রবলেম পায়নি, তারপরে বাড়ির সামনে গলিতে চলে এসে আবার ফোন করেছে। তখন তো স্বাভাবিকভাবে বেরোতেই হবে। তারপর ও বেরোলো, বেরিয়ে ওই 3টের থেকে কাজ করলো, কোথায় প্রবলেম খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না। তারপরে অনেকক্ষণ ধরে খোঁচাখুচি করার পরে প্রবলেম বুঝতে পেরে ঠিক করে দিয়ে যে গেল 4টা নাগাদ। তখন থেকে ওই ভোরবেলা পর্যন্ত, ওই পর্যন্ত কিন্তু ও আমার হাজব্যান্ড বাইরে আছে, কিন্তু আমি তো জেগে আছি। ঘুম তো ধরে না, কয়েকজন অচেনা মানুষের সাথে বাইরেও আছে, সেই কারণে ঘুমও ধরছিল না। তো এইভাবে সারাটা রাত পার হয়ে গেল। আর 6:30টায় আবার এদিকে অ্যালার্ম দেওয়া ছিল, সেটাও আমার খেয়াল নেই যে বন্ধ করে ঘুমাবো, সেটাও খেয়াল নেই। 6:30টার সময় অ্যালার্ম বেজেছে, ঘুম ভেঙে গেছে আবার। তা সত্ত্বেও ভাবলাম না, রবিবার আজকে শুয়ে থাকি। তারপরে তো 8টার দিকে উঠলাম। তবে একদমই 6:30 থেকে 8টা অবধি শুয়েই ছিলাম, শুধু ঘুম আর ধরেনি। তো চলো এখন উঠে পড়লাম। রবিবার মানেই তো অনেক এক্সট্রা কাজ থাকে। তো উঠে পড়লাম, আর উঠে সমস্ত বাসি কাজ সেরে তারপরে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে লেগে পড়েছি আজকে ফ্রিজটাকে ক্লিন করব বলে। ফ্রিজটাকে আজকে ডিপ ক্লিন করব। আর ওই যে রাবারটা হয় না, রাবারটার ভাঁজগুলোর মধ্যে দেখলাম অনেক পিঁপড়ে। তো ভাবলাম যে একদম ভালো মতন খুলেই পরিষ্কার করি। সেই কারণে ওটাকে খুলে আগে ভিজিয়ে দিলাম সার্ফে, তারপর ওটাকে পরিষ্কার করে আবার করে লাগিয়ে নেব। আর এদিকে দেখো সমস্ত ফ্রিজের জিনিসপত্র বের করে নিলাম। আর আমি ফ্রিজে সেরকম কিছু স্টোর করি না, বিশেষ করে রান্না করা কোনো খাবার সেরকমভাবে স্টোর করিই না বললে চলে। তারপরে এই সমস্ত কিছু বের করে নিলাম। আর সবজির থাকটা না আমি 2-1 দিন আগেই পরিষ্কার করেছি। সবজিটা পরিষ্কার করে নেওয়া হয়, কিন্তু এই থাকগুলোর মাসে একবার করি। ডিপ ক্লিনটা মাসে একবারই করি। এমনি হয়তো মুছে টুছে নেই, কিন্তু এই ডিপ ক্লিন বারবার করা হয় না, সেটা সত্যি সেটাই। তো চলো এটাকে পরিষ্কার করে নেব এখন। রাবারটাকে আগে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বাথরুমে বালতিতে, দেখলে তোমরা। তো এখন এটাকে বাইরে বের করে নিয়ে এলাম, কারণ বাথরুমের নিচে রাখতে ভালো লাগছিল না, বেশ কেমন একটা ঘিন ব্যাপার ছিল, কারণ এটা ফ্রিজের জিনিস তো সেই কারণে। তো বাইরে বের করে নিয়ে এলাম। আর বাইরে নিয়ে এসে এটাকে ব্রাশ দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে না কেমন একটা হালকা দাগের মতন পড়ে গেছে, যেখানে পিঁপড়েরা দেখতে পেয়েছিলাম, পিঁপড়ের ছানাপোনা সব ছিল। তো সেই কারণে সেই জায়গাটা না কেমন একটা দাগ মতো হয়ে গেছে, সেটা অনেক ঘষাঘষির পরেও উঠলো না। তো আর সেরপরে হাল ছেড়ে দিয়ে আর ওটাকে আর ঘুষলাম না, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটা ধোয়ার পরে আবার থাকগুলোকে, সেলফগুলোকেও পরিষ্কার করে মেজে নিয়ে তারপরে ওগুলোকে জল ঝরতে উপর করে দিয়েছি।
আর এখন না ওই সেলফগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে এখনই সেট করে দেবো, কারণ ফ্রিজের সব জিনিসপত্র যেগুলো স্টোর করার জিনিস সেই জিনিসগুলো সব বাইরে বের করে রেখেছি, এবার নষ্ট হয়ে যাবে কতক্ষণ গরমের মধ্যে, যা গরম বাইরে কতক্ষণ বাইরে থাকবে, তো এখনই পরিষ্কার করে সেট করে নেব। আর সময়ও পাবো না হয়তো, কারণ রান্না করতে লেগে যাবো এরপরে। আর এখন বাজে কটা বলো তো, এখন মোটামুটি 12টা মতো বাজে, এখনও কিন্তু রান্নার কোনো জোগাড়ও করিনি, রান্নাও করিনি। আর কাল তোমাদেরকে বলেছিলাম না মাছের ঝোল অনেকটা বেঁচে গেছে, কারণ জল দেওয়া ভাত খাওয়া হয়েছিল রাত্রেবেলা, তো মাছের ঝোল তো লাগেনি। তো আজকে ওই মাছের ঝোলটাই ভাবছি দুপুরবেলা কাজে লাগিয়ে নেবো, ওই কারণেই ফ্রিজটা পরিষ্কার করছি। তো আমার হাজব্যান্ডের কাছে আগে শুনলাম যে তুমি কি ওইটা খাবে নাকি অন্য কিছু করবো, বলে কি হ্যাঁ ওটাই গরম করো, মাছের ঝোলটা তো বেশ ভালোই খেতে হয়েছিল, তো ওটাই গরম করতে বললো, আর তার সাথে কিছু ভেজে নেব, ব্যাস এটাই করব। সেই কারণে অত চাপ নেই, কখন হচ্ছে হোক। আর এই সময় আবার আমার ভাই এসেছিলো, ওর কয়েকটা বুকস অর্ডার করা ছিল আমার অ্যাড্রেসে, তো সেই কয়েকটা জিনিস এসেছিলো, তো ওই ফাঁকে ওকেও আবার একটু ম্যাগি করে দিলাম, ও খেয়ে আবার বেরিয়ে গেল বইগুলো নিয়ে। তো চলো এখন এটাকে সেট করে নেব, নিয়ে রান্নার যে কী করব আমি নিজেও জানি না, ফ্রিজের সব সবজিগুলো তো বের করিনি দেখলে, তো এখন ফ্রিজের সবজিগুলো বের করব আর দেখব কি করা যায়। তো বন্ধুরা এই যে সমস্ত কাজ শেষ করে রান্নাঘরে অবশেষে চলে এলাম, আর এখন বাজে মোটামুটি 1:45 মতো। আর এখন হচ্ছে কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না, তো ফ্রিজ থেকে আগে সবজিগুলো বের করলাম, তো দেখলাম অনেকগুলো বরবটি আছে, তো আলু বরবটি একটু ভাজা করে নিই, ও তো বরবটি খায় না, তো ওকে আলুগুলোই বেছে দিয়ে দেবো। আর বেগুন ভাজা করব, বেগুন ভাজাটা আজকাল ও খুব ভালোবাসছে, কারণ বেগুনগুলো সত্যি ভীষণ ভালো, আমি ভাবতেই পারছি না যে এই সময় এত সুন্দর বেগুন পাওয়া যায় আর খেতে এত ভালো হবে। তো ওই বেগুনটাই ভেজে নেব, আর মাছের ঝোল তো আছে, আর কিছু করব না, কারণ অনেক দেরি হয়ে যাবে এরপরে, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অন্যদিন তো সকালে একটু ভাত খাওয়া হয়, আর সত্যি কথা বলতে আমারও খুব খিদে পেয়ে গেছে, আর অনেকটা সকাল থেকে কাজ করছি। তো চলো তাড়াতাড়ি এই কটা রান্নাই করে নেই এখন আপাতত। আর মাছের ঝোলটা এখন আমি গরম করতে বসিয়েও দিয়েছি অলরেডি, হয়তো গরম হয়েও গেছে, একদিকে মাছের ঝোলটা বসিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি, তো ভাতও হয়তো হয়ে গেছে। তো চলো এই কয়েকটা তরকারি কয়েকটা কেটে নিয়ে এবার ফটাফট ভাজাগুলো করে নিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা এই যে দেখো স্নান করে চলে এলাম, আর এখন বাজে মোটামুটি 2টো মতো। অন্যদিন তো রান্না করার পরে স্নান করি, কিন্তু আজকে রান্না করার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এই জন্য রান্না করার পরে আগে খাওয়া দাওয়া করেছি, তারপরে স্নানে গেলাম। তো দেরি হয়ে গেছে অনেকটা, তো সেই জন্য সমস্ত চুলার ভেজাইনি, শুধু সামনেটুকুনটাই ভেজালাম। তো এখন একটু সিঁদুর টিঁদুর দিয়ে নিয়ে ঠাকুর প্রণাম করে শুয়ে পড়বো। একটা লম্বা ঘুমের দরকার আজকে দুপুরবেলা, কারণ রাতে তো একদম ঘুম হয়নি। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার কথা হবে। Six and a half hours later. গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, তোমাদেরকে তো বললাম। তো ঘুম থেকে উঠে দেখি একদম প্রায় সন্ধ্যা লেগেই গেছে, মা সন্ধ্যাবাতি দেবে। তো সেই সময় ঘুম থেকে উঠলাম, উঠে আগে মনে পড়লো যে ছাদ থেকে তো জামা কাপড়গুলো তুলে আনা হয়নি, তো সঙ্গে সঙ্গে আগে ছাদে গিয়ে জামা কাপড়গুলোকেই তুলে নিয়ে এলাম। তারপরে জামা কাপড়গুলোকে ভাবলাম ভাঁজ করে নিই, কারণ সন্ধ্যাবেলা আজকে একটু বেরোবো, রবিবার যেহেতু বাইরে না বেরোলে না ভালো লাগে না। বন্ধুরা, একজন বন্ধু বা একজন বোন বলতে পারো, সে আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছে যে আমার ড্রেসিং টেবিল ট্যুর দেওয়ার জন্য। তো বোন তোমাকে বলে রাখি যে অবশ্যই দেব, কারণ একটু অ্যারেঞ্জ করে নিতে দাও, একটু সময় করে নিই, কারণ আমি তো সারাটা দিন এতটা ব্যস্ততার মধ্যে কাটাই, তোমরা তো জানোই। তার আমার সময় বলতে ওই সন্ধেবেলাটা, কিন্তু সন্ধেবেলাটা আমার যে ভিডিও আপলোডের কাজের জন্য একটু ব্যস্ত থাকতে হয়, তো সময় করে নিই একটু, আর একটু অ্যারেঞ্জ করে নিই ড্রেসিং টেবিলটা, তারপরে অবশ্যই দেবো। তো জামা কাপড় ভাঁজ করা আমার হয়ে গেছে, এখন যেখানে যেটা থাকে সেটাকে রেখে দিয়ে রেডি হয়ে নেব, কারণ আমার হাজব্যান্ড আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, হয়তো বাইরে ওর কোনো কাজ আছে, আর বাড়িতে না প্রচণ্ড গরম, মনে হচ্ছে কখন একটু বাইরে বেরোবো, তাহলে হয়তো একটু শান্তি পাওয়া যাবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো বন্ধুরা একটু রেডি হয়ে নিলাম, বাইরে বেরোবো একটু, আর রবিবার আজকে একটু তো বাইরে বেরোতেই হবে। তো এখন বাজে মোটামুটি 6:45 বাজে, তাড়াতাড়ি বেরোলাম, বেশিক্ষণ বাইরে থাকা যাবে। তো চলো বাইরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আজকে বাইরে বেরিয়ে আগে সোজা পেট পুজো সেরে নিচ্ছি, কারণ দুপুরে আজকে অনেকটা আগে খাওয়া হয়ে গেছে, পেটের মধ্যে আর কোনো খাবারই আর অবশিষ্ট নেই। সেই কারণে আগে একটু মোমো খেয়ে নিলাম, তবে আমার হাজব্যান্ড খায়নি, ও শুধু স্যুপটাই খেলো। তারপরে চলে এসেছিলাম একটু বিশালে, ওদের স্কুলেরই বাচ্চাদের জন্য কিছু কেনাকাটার করার ছিল, সেই কারণে ওখানে এসেছি। আর ওর পাশে দেখতে পাচ্ছ, আমার হাজব্যান্ডের পাশে, ওটা হচ্ছে স্কুলের কালিগ। আর তার পাশে বৌদি মানে দাদার ওয়াইফ, আর পুচকুটা হচ্ছে তাদের ছেলে। তো এখানে কেনাকাটা করতে মোটামুটি আমাদের 10টা বেজে গেছিলো। তবে অতটা মাথায় চাপ নিচ্ছিলাম না, কারণ বাড়িতে তো ভাত রেডি আছে, যাব জাস্ট গিয়ে বেড়ে নিয়ে খেয়ে নেব। তো চলো এবার বাড়ি যাব। আর অনেকটা রাত হয়ে গেছে, এদিকে মাও চিন্তা হয়তো করছিল যে কি ব্যাপার, এত রাত কেন করছে, সচরাচর তো আমরা সেরকম রাত করি না। চলো এবার বাড়ি যাই। তো বন্ধুরা, বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি। অনেকক্ষণই বলা ভুল, 10টার দিকে বা 10টা 5-এ বাড়িতে ঢুকেছি। তো অনেকটা দেরি হয়ে গেছিলো, দেখলেই তোমরা কিসের জন্য দেরি হলো। তো ওই কারণে দেরি হলোর জন্য বাড়িতে এসে সোজা আগে ভাত খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করে না তোমাদের সামনে এলাম আরও কথা বলার জন্য। তো বিশালে আমাদের নিজেদের জন্য তো কিছুই কিনিনি, বিশালে তো কিছু কেনার জন্য ঢুকিয়ে নিয়ে আসল কথা। তো ওখানে জিনিসপত্র দেখতে দেখতে টুকটাক আমাদের দু একটা জিনিস পছন্দ হয়েছিল, সে কটা নিয়েছি। দুটো পাপোশ নিয়েছি, আর একটা ওর জন্য একটা বাড়িতে পড়া একটা জুতো নেওয়া হয়েছে। তো এই দুটো জিনিস নেওয়া হয়েছে। আর ওগুলো এখন দেখাতে পারবো না, কারণ ওগুলো সব মার ঘরে রাখা হয়েছে। তো কালকে তোমাদেরকে সময় করে একটা দেখিয়ে দেবো। তো চলো, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। গুড নাইট।